এটি একটি এয়ার ব্লোয়ার এবং এটি তার এয়ার আউটলেট। এখান থেকে হাওয়া ভেতরে আসে এবং এটি একটি ট্রিগার যা ব্লোয়ার চালু করতে ব্যবহৃত হয়। এয়ার ব্লোয়ারটি একটি তার এক্সটেনশনে প্লাগ করা হয়, যা আগে কোনো পাওয়ার সাপ্লাইতে জুড়ে থাকে। ব্লোয়ারকে পাওয়ার দিতে পাওয়ার সাপ্লাই চালু করুন। এয়ার সাপ্লাই শুরু করতে ট্রিগার চাপুন এবং এয়ার সাপ্লাই বন্ধ করতে ট্রিগার রিলিজ করুন।